নোংরা হয়ে যাবে। ওই দেখো কত কালি। এমনি তোলো ভাই, হ্যাঁ এটা মুছে নাই ওরা। ওই দেখো কালি, ফ্যানের সাথে ঝুল। এটা ফ্যান রেগুলেটর দিও না, বিছনা নোংরা হয়ে যাবে, বিছনা ঝুল পড়বি। এটা নষ্ট, রেগুলেটর না। ঠিক দিয়ে নিবি। কি কোনো সমস্যা আছে বুঝতে পারলে? ঠিক আছে, এটা এলের কাজ। এই না করতে পারলেই দেখিস হাতে লাগবে। আমার ছবি তোল একটু, থাকবে ফ্যানের ছবি তোলা লাগবে। আপনি করে চলেন, আমার চা হয়ে গেছে, চা জল ধুয়ে আইছি আমি গ্যাসে। কোনো সমস্যা আছে ফ্যানের? হার্ট আছে।